তোমরা সকলেই জানো সেই মুহূর্তে পিসিবি প্লেটটা আমার কাছে ছিল না। স্টকের নতুন পিসিবি প্লেট এসেছে, বাট সেম দেখতে নয়, ওয়ার্ড সেম আছে। এটাও 12 ওয়াট, এটাও 12 ওয়াট। যেহেতু স্ট্রিট লাইটটা অনেকদিন ধরে পড়ে আছে, তাই বেশি দেরি না করে তাড়াতাড়ি ইনস্টল করে দেবো। এতদিন যে আমার কাছে পড়ে আছে, এর মধ্যে কাস্টমার একবারও ফোন করে খোঁজ নেয় মালটা রেডি হয়েছে কিনা। এর মধ্যে একটা কিন্তু কাজ করছে, আদৌ কাস্টমার মালটা নিয়ে যাবে তো? আমাদের মনে প্রশ্ন একবারে হঠাৎ এই ধরনের কথা কেন বলছি? যাদের রিপেয়ারিং শপ আছে তারা তো ভালোভাবেই জানে এই ধরনের কথা কেন বলছি। এমন এমন কাস্টমার থাকে আর্জেন্ট বলে মালটা রেডি করায় দিয়ে নিয়েই যায় না। কাস্টমারের পার্সোনাল নানান সমস্যা থাকতে পারে, কিন্তু ওই মালটার উপর আমাদের টাকা ইনভেস্ট থাকে। না পারি কাউকে বিক্রি করতে, না পারি ওই মালটা খুলে অন্য কাউকে লাগিয়ে দিতে। দিকে কাজ ওকে।